করেছি বরবটির তরকারি আর এই চাল কুমড়ো আর এই মটন নিয়ে এসেছিলো বাবা, মটন করেছি আর রাত্রে একটা এখানে তুলে রেখেছি, রাত্রে একটা, এটা দুপুরে খাওয়া হবে। এই বললাম সে আজ বিবাহ বার্ষিকী, তাই ওই মটন নিয়ে এসেছিল একটু, আর রাত্রের দিকে যা হয় দেখি জন্টি বলছিল উপরে খাবো, বললাম না এখন এখানে খাই, রাত্রে যা হয় হবে ওখানে। ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল আমার সারাবেলা। এখন আমি একটু দোকানে যাবো মিষ্টি কিনে আনতে। যাও, মার বিবাহ বার্ষিকী মানে তো তোমার মিষ্টি খাওয়া। হ্যাঁ, খাওয়াটাই তো সব, উৎসবই তো খাওয়া। হ্যাঁ, উৎসব মানেই খাওয়া, যা বলেছো। যাও, আস্তে আস্তে যাও, এসো। আমি বললাম সেই সকালে যে আজ আমাদের বিবাহ বার্ষিকী, ওই মানে একটু মটন এনেছিল আর একটু ওই যন্ত্রে একটু মিষ্টি নিয়ে আসলো, ওই একটু মিষ্টি খাবে। এই আমাদের এই 26 বছর হয়ে গেল, বিয়ে হয়েছে। ওই ওর বাবা বললো আমি আর উপরে যাব না, নিচে আসবো যখন তখন আমি কথা বলবো, আমি উপরে যাব না। আসলে আমরা বেশিরভাগ সময় তো নিচে থাকি, উপরে আসতে চায় না কেউ, ওই জন্য উপরে আসা হয় না। জন্টি থাকে উপরে, জন্টির উপরে পড়াশুনো করে, তারপরে ওর রাত্রে উপরে থাকে, আমরা খুব একটা উপরে আসি না। এই এখন একটু আসলাম, ওই মিষ্টি নিয়ে আসলো, তা এখন খাবি না পরে দেবো তোকে? দাও, কি করবা? এই ফ্রিজটা সারাই করে দিয়ে গেল, ফ্রিজটা একটু খারাপ হয়ে গেছিল, এই ফ্রিজটা সারাই করে দিয়ে গেল। ফ্রিজ এখনো কোনো জিনিস রাখেনি, ওই একটা ওই 7-Up বোতল আর একটু মিষ্টি এনে রাখলো জন্টি, এই এখনো কোনো জিনিস তুলিনি। নিচের ফ্রিজটায় জিনিস রয়েছে, উপরের ফ্রিজটায় এখনো জিনিস তুলিনি। খারাপ হয়ে গেছিল, একটু সারাই করে দিয়ে গেলাম। এখন আর ঠান্ডাটা দিলাম না, তখন খেয়েছে ঠান্ডা, 7-Upটা এখন আর দিলাম না। ভেবেছিলাম একটু ভালো কাপড় পরবো, সে কাপড়ও পরা হলো না, একটু বেরোবো ভেবেছিলাম, সে বেরোনো হলো না। এই গরমে আর বেরোতে আর ইচ্ছাও করছে না, গরমে আর বেরোনোর। আজকে মানে রোদ্দুর নেই খুব একটা, মেঘ মতো, অথচ গরম ভাবটা রয়েছে, গরম ভাবটা কাটছে না। চল তোকে খেতে দিদি, এখন তাহলে হ্যাঁ চল খেয়ে নি তাহলে, আর কি করবো। হ্যাঁ, তোর মিষ্টিটা খেয়ে নে জন্টি। হ্যাঁ খেয়ে। হ্যাঁ, আমি তো মিষ্টি খাবো না, আমি পরে একটা খাবো, রয়েছে ফ্রিজে। আজকে বাবা মা শুভ বিবাহ বার্ষিকী, তাই মা আজকে মিষ্টি খেয়ে দিল, তাই মিষ্টি খাচ্ছি এখন। খাও, হ্যাঁ মিষ্টি খাও। আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ, সুরের বাঁধনে তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে, আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ, সুরের বাঁধনে। আজ আমাদের বিবাহ বার্ষিকী, এই প্রতিটা বছর এইভাবে পালন করে আসছি। এই
26টা বছরে আমরা উন্নত হলাম। হ্যাঁ, আরও ওদের কাছে আশীর্বাদ চাই যেন আমরা এইভাবে বছর বছর পালন করতে পারি আমাদের এই অবস্থায়। এটা একটা আমাদের দিন। হ্যাঁ, আর এই শুভ মুহূর্তে আমি তোমাদের সকলের মঙ্গল কামনা করছি। তোমরাও যেন এইভাবে সুবিধার জন্য আমার থাকো, আমাদের মধ্যে উপভোগ করো। আজকে সন্ধ্যেবেলা একটু বাইরে বেরিয়েছিলাম, তারপর খেয়ে দিয়ে এখন একটু উপরে আসলাম। তোমার সে খাওয়াটা শেয়ার করতে পারিনি। বাবা আর মার বিয়েবার্ষিকী ব্লগটা কেমন লেগেছে তোমরা জানিও ওখানে। হ্যাঁ, জানাবে এবার বাবা মা বিবাহবার্ষিকী ব্লগ কেমন লেগেছে তোমাদের জানাবে। আর কি বলবো, এই খাওয়া দাওয়া করে উপরে আসলাম। জন্টি ওই ঘরে শোবে, আমি এই ঘরে শোবো। ওই ঘরে মানে ঠান্ডাটা বেশি, কেন ওই ঘরে শোবে। এখন এই আজ বিবাহবার্ষিকী ব্লগটা বেশি কিছু করতেও পারিনি, এমনি একটু একটু রান্না করেছিলাম, একটু খেলাম আর একটু কথা বললাম। কোনো ব্লগ ভালো করতে পারিনি। তোমরা একটু